হাই, টুডে ইজ শাওয়ার ডে বিকজ অ্যাট দ্য ফার্স্ট টাইম আমার বার্ডসগুলোকে গোসল করানো হলো। শুরুর দিকে ওরা খুব নার্ভাস ফিল করছিল, দেন যখন বুঝতে পারলো ওদেরকে খুবই কেয়ারফুলি গোসল করানো হচ্ছে তখন ওরা বিষয়টাকে খুব এনজয় করছিল। অ্যান্ড এই তো গোসল করা শেষ, এখন ওদেরকে নিয়ে টুকটুক করে ছাদে চলে আসছি। ওদের সাথে একটু দুষ্টামি করছিলাম, খোঁচাখুচি করছিলাম। ওরা আমার সাথে অনেক কমফোর্টেবল অ্যান্ড আমি ওদের কথা বুঝি, ওরাও আমার কথা বোঝে, আই গেস দ্যাট। অ্যান্ড তো ফাইনালি দে আর ভেরি এনজয়িং দিস ম্যাটার।